just 15 days baby, parrot baby. দিচ্ছি না ধীরে ধীরে খা দিচ্ছি বাবা। ये उसका खाना सेरेलैक स्टेज 1 थोड़ा सा गर्म करके देना पड़ेगा। गुनगुने कर ঠান্ডার সময় ওই জন্য পাড়ার জন্য একটা বক্স তৈরি করেছি। বক্স তৈরি করে ছোট ছোট কাগজের টুকরো ভিতরে ফেলেছি। একটু গরম লাগবে, তারপরে একটা বোল ফিট করেছি এখানে, ইলেকট্রিক বোল ফিট করেছি। আর উপরে একটা মশারি দেখছি, একটু হিট দরকার থাকে ঠান্ডার দিন না। এটা সাইডে রাখবো, এটা সাইডে রেখে দিলাম। সাইডে চলে আসছে। আর একটা কাপড় এই সাইডে রেখে দিলাম। বাস এবার রেখে দেবো। বাস বাস এবার থাকো, দাঁড়াও একটু ভালো করে এটা সাজিয়ে দিই। পালিয়ে আসবে চড়ে কেউ না। বাস রেখে দাও। তার কি হয়েছে? কিছুই ও খালো এক সাইডে। খিসারে যদি সে চিৎকার করে বুঝতে হবে যে অ্যাক্টিভ আছে।